This is heaven, this is heaven. भाई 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 কি হল আজকে বল? মোবাইলে যেতে পারলাম না ভাই, 30 কিলোমিটার। তাহলে রানিং এ স্নো হয়েছে, স্নোফল হয়েছে, ছেড়ে দিয়ে চলে গেছে। গেল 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 একটা গেল, একটা গেল। ঝড় বৃষ্টি কাদা সব কিছুর পর can't believe দেখতে পাচ্ছি সামনে। গুড মর্নিং ফ্রম লাচেন। ঘুরে কাটা এখন টাইম হচ্ছে, আর আমরা রেডি হচ্ছি গুরুদংমারের জন্য। বাইকগুলো আমাদের এখানে, জিমনি ওই যে ওখানে, আরেকটা বাইক ওখানে। বাট দ্য মেন থিং ইজ যে ভিউটা সামনে, সেটা হচ্ছে কিছুটা এরকম। তো ঘরে কাটার টাইম হচ্ছে 6টা মোটামুটি। আর লাচেনের ওয়েদারটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ কিছু। ওয়ান সেলফে স্টার্ট আমার ট্র্যাম্প। একটু বিল্ডিংয়ের দিকে চেপে রেখেছিলাম বলে ইয়ে হয়নি, কি বলে, ওরকম বড় যায়নি গাড়িটাতে। আর নাহলে গাড়ির অবস্থাটা কিছুটা এরকম। তো বার করাটাও চাপ। ঠিক আছে, হয়ে গেছিল হয়ে গেছিল। ধরে রাখ, চেপে ধরে রাখ। হবে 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 হবে। আস্তে আস্তে, দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও ঘুরতে পারছে না। তো অলমোস্ট 6:45 আর এই বেরোলাম আমরা টুয়ার্ডস গুরুদংমার। রোদ তো দেখতে পাচ্ছি, যেন রোদ ওঠে। একবার ভিউটা চেক করো তোমরা, পুরো পাহাড়গুলোতে বরফ। আর এটা বরফ মানে আজকালের মধ্যে, কালকে রাতের মধ্যেই পড়েছে। সুন্দর লাগছে। এটা কালকে রাতে উঠেছিলাম পাক্কা, আমার মনে হয় নয়। কি হলো? একবারে টার্নিং নিতে হবে। কি মেরেছে আস্তে আস্তে। আমি আজকে জুতোটা যত কম ভেজাতে পারি চেষ্টা করবো, জুতোটা কম ভেজাতে। সব থেকে কষ্ট হয়েছে জুতোটা শুকানো কালকে। এটা রাস্তা, এটা ভালো রাস্তা তোর? তো পুরোটাই এরকম, তাই তো?
দাঁড়া আসছে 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 হ্যাঁ হ্যাঁ ভাই ওখানে জ্যাম কেন রেনকোট পরবে ভাই দেখলাম जाएगा সোয়েদ আটকে গেছে গিয়ারে পড়ে গেছে গাড়ি সরি নিউট্রালে পড়ে গেছে দাঁড়া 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 উঠ দাঁড়াবো পাশ থেকে সুমো বেরোচ্ছে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে পাশ থেকে গ্যাপটার জন্য পুরিছে যাচ্ছে শখ কাকা ও আরো হেয়ারপিন আছে গো কোন জায়গাটাতে উঠবো রে সালা পুরো চাকা স্কিড করলো ভাই এগুলো রাস্তা ভাই চাকা গ্রিপই নিচ্ছে না চাকা আসছে আসছে এটাও ঠিক আছে এই লাস্টের মানে একদম নিচের দুটো হেয়ার পিন মারাত্মক ছিল বাপরে চলে এসে সবাই আমিও উঠে গেছি উপরে পুরো সেম 0 পয়েন্টের রাস্তা ভাই প্রথমবার স্ক্র্যাম্বলার নিয়ে আসলাম বরফে তো ঠাকুরকে প্রে করছি যেন ব্ল্যাক আইস না থাকে অনেক অ্যাডভেঞ্চার হয়ে গেছে আর চাই না প্লিজ ভিউটা দেখো তোমরা ভিউটা এনজয় করো পাহাড়ের রেঞ্জ কিছুটা মেঘে ঢাকা পুরো বাকিটা বরফে সামনে দেখো এখন ওয়াও রাস্তার ধারে স্নো পাওয়া শুরু হয়ে গেছে অলরেডি আমাদের যতদূর সম্ভব এই রাস্তাটা নতুন হয়েছে GoPro অন কর ক্যামেরা অন কর দিস ইজ হেভেন রাস্তায় যেন বরফ না থাকে
ওরে ভিউটা কি না দেখে আমার পুরো ইয়ের কথা মনে পড়ছে, আমাদের কাটাওয়ের কথা মনে পড়ছে। ওরে হাতে বরফ পড়লো দেখো। কেমন লাগছে ঘর থেকে বসে দেখতে? এই হচ্ছে ভিউ, এই হচ্ছে রাস্তা টুয়ার্ডস আমাদের গুরুদংমার। আর গুরুদংমার যাওয়ার পথে ব্ল্যাক আইস নেই, নর্মাল বরফ রয়েছে, আইস রয়েছে। এইটা যেটা এর এখান থেকে এটা আইস রয়েছে, জল বইছে, ব্ল্যাক আইস আপাতত পাইনি। কেমন লাগছে? শুধু বিএসএনএল আছে, এয়ারটেলটা ভুল করে এসে গেছে। ওটা দেখতে হবে, সব কিছু আছে, জিও টাওয়ার এসে গেছে। সব গাড়ি উঠছে গুরুদংমারের দিকে, ওইদিকে আকাশ খুলছে ওদিকটাতে। দাঁড়া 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 উঠতে দে। এ বাবা বাইকগুলো কোথায়? একটা তো তাহলে রানিংয়ে স্নো হয়েছে, স্নোফল হয়েছে, ছেড়ে দিয়ে চলে গেছে, রেস্কিউ করে নিচে কেউ। এ বাবা এইদিকেও আরেকটা, সব রেন্টেড। তো রেগাটের টাইম হচ্ছে 8:17, আর থাঙ্গুদারি থেকে আমরা মোটামুটি 20-24 মিনিট দূরে। আর নাজারা এরকম কিছু একটা আমাদের সামনে। কালকে যে কষ্টটা করে এসছি এত দূর, এইটুখানিতে এখন অব্দি করে তোমরা পৌঁছায়নি, এইটুখানিতে ইটস ওয়ার্থ ইট। এখানে কি হবে? সাত্বিকদা চলো, সাত্বিকদা মেয়ে দেখতে আছে, কি বলি ভাই, টার্নিং হেয়ার পিনে মাথা ঘোরাচ্ছে। ভিডিও রেকর্ডিং আছে আমার কাছে। ঠান্ডা লাগছে। এইবার বরফে একদম জমিয়ে ব্লগ করবো, জমিয়ে সব দেখাবো, সব ভিডিওতে তোমাদের সব মজা দেবো যা আমরা পাচ্ছি। স্লিপ করছে। বাপরে হ্যাঁ, এই কেস করেছে ভাই, উঠবে না তারপর। যাবে, উঠবে না। উঠবে না, উঠবে না, দাঁড়িয়ে যাও, নাহলে গাড়িগুলো বেরোলে স্কিড করছে পেছনে। চাও কোথায় যাবি? এদিক দিয়ে জায়গা কই? ভাই ওপর থেকে গাড়ি স্নো চেনে নামছে। বাহ, যেন পুরো
পুরো স্লিপ করবে পুরো জায়গাটা, যাবে না যাবে না যাবে না, হ্যাঁ স্কিড করছে যাবে না ভাই। এখানেই এই অবস্থা হয়। পুরো টায়ার স্কিড করছে। এই দাঁড়িয়ে আছে। কোথায় আছে ওই ব্রিজটা ক্রস করছে, ওই সামনেটা? এদিক দিয়ে বেরোতে পারবে, আসতে পারবে না, স্কিড করবে মনে হয়। चले गए? আমি তোর পেছনেই আছি। এ ভাই ভাই ভাই, এ ভাই ভাই ভাই, উইদি ঘুরিয়ে ব্যাগ। এবার এবার তো পুরো স্লিপ করছে, ব্যাক করবে, পুরো ইউটার্ন নেবে না। ভালো লাগলো স্নো রাইড হয়ে, আমার আফসোস নেই ভাই, আমার সত্যি আফসোস নেই, গুরুদঙ্গা ঠিক আছে। ये ऐसा ही रोड है सामने, ऐसा है पूरा, ग्रिप नहीं मिलेगा सामने जाके पूरा। वही तो है पूरा। अभी तक थांगो नहीं पहुंचे हम लोग। उसके बाद गुरुदंगा में পারবো পাবো, এখান থেকে নলে ঘোরাতে হবে। এই রাস্তা এরকম ব্রিজ নেই কোন রাস্তায়, ওটা রাস্তা এরকম হয়ে গেছে থাকতো। थांगू वैली ऐसा 8 मिनट दिखा रहा, 8 मिनट 8 मिनट थांगू वैली, उसके बाद गुरुदंगा है। थांगू वैली शायद लाचेन থেকে কত ছিল, 30, হ্যাঁ লাচেন থেকে 30 ছিল থাঙ্গু ভ্যালি। হ্যাঁ 33 35 30 35 किलोमीटर था थांगू का। अभी हम लोग वहाँ से नहीं आए। अरे आप लोग ना बाइक चला के ले लेना, गाड़ी चला कैसा है, रोड कैसा है, नहीं होगा ना भैया? पूरा ऐसा है, वहाँ पे रास्ता पूरा ऐसा है, गाड़ी चल जाएगा तो। रास्ता कैसा पूरा ऐसा है, नहीं चल रहा ना, ग्रिप नहीं है। हाँ कंटिन्यू रोल कर रहा है, ग्रिप ही नहीं है। हाँ चढ़ने का चढ़ा देंगे किसी तरह, रिटर्न नहीं जा पाएंगे, ब्रेक ही मारेंगे गाड़ी को। हाँ धीरे चलाना शुरू हो जाएगा। हाँ हाँ, ये ब्लैक है ना, बोल नहीं जाने देगा भी तो नहीं जा पाएंगे। हाँ क्या है, हाँ गिर जाएगा तो। गाड़ी पूरा बैठा हुआ है, थोड़ा थोड़ी देर बाद बर्फ भी गिरेगा। हाँ कल क्या बहुत स्नोफॉल हुआ था। ना हाँ आ जाइए, एक चेन ये कीजिए। थांगू वैली तक जा सकते हैं? नहीं जा सकते, हाँ उधर तक ये आगे से रास्ता है। आप लोग कहाँ से? कोलकाता। कल क्या स्नोफॉल हुआ था यहाँ पे बहुत, कल नीचे देख रहे थे 3-4 तो बाइक पड़ा हुआ है, रख के चला गया। ठीक है हाँ तो नहीं है,
क्या तो नहीं, ये गाड़ी का टूरिस्ट भी नहीं जाने पा रहे, मैं तो जाऊंगा ना। लेके आना चाहिए था ना। अकेले आया फन में, तो भाभी लेके आना चाहिए था। भाभी बनाना पड़ेगा, फिर लाना पड़ेगा। চারটা বাইক ছড়ি রাখবে। তো গুরুদংমার মনে হয় না হবে বলে, কারণ এখানে বিচ, বাট লাস্ট ওইটুখানি ভিডিওতে নিশ্চয়ই দেখলে যে পুরো আইস, ব্ল্যাক আইস হয়ে আছে পুরো। তো এখানে অব্দি ইতি করলাম। টাঙ্গু ভ্যালি এখান থেকে আর একটুখানি ওদিকে, যেটা না গিয়ে আমরা এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে ব্যাক করবো মোটামুটি। গাড়ির অবস্থাটা ছোটো রকম। पंद्रह ढोका भाई, কি হলো আজকে अगर তাহলে? तू बात देखेगा তুই বল আগে কি হলো, কি হলো আজকে বল। भांगू वैली যেতে পারলাম না ভাই, 30 কিলোমিটার। 33 তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো নিচে কতগুলো বাইক ছিল পড়ে। কালকে এর থেকে অত্যাধিক স্নোফল হয়ে সব ফেসে গেছিলো। তো আমরা মানে ওদের থেকে লাকি যে এত রেস্ট পেরেছি। আমরা যেতে পারি থাঙ্গু ভ্যালি, এমন না থাঙ্গু ভ্যালি যেতে পারি না, যেতে পারি, তারপরে ফিরতে যেতে পারি। ওই বাইকগুলো রেখে আসতে হবে। বাইকগুলো রেখে দেখা গেল মানুষটা বাইকটা পড়ে direct যাচ্ছে। নিচে শিলিগুড়ি নেমে গেলাম শর্টকাট। তো এই হচ্ছে ভিউ। মানে মোটামুটি 0 পয়েন্টের কিছুটা ফিল এখানে পেয়ে গেছি আমরা। ঠিক 0 পয়েন্টে যাওয়ার পথের রাস্তা। আজকে গুরুদংমার তো হলো না, টাঙ্গু ভ্যালিও পৌঁছাতে পারেনি। সব গাড়ি এখানে দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, অনেক গাড়ি ব্যাক করছে এদিকে। ট্রেন লাগিয়ে যেতে হচ্ছে, যাই না তাও যেতে পারে কিনা। দাদা কেমন লাগলো? আপাতত ভালো, আপাতত পুরো নাম্বারটা হলে আরো ভালো লাগবে। ঠিক আছে, সবকিছু সবসময় হয় না, নেক্সট টাইম কিছু রয়ে গেল বাকি, কিছু করে যাক। বাকি থাকলেই না আবার সেটার জন্য আসার ইচ্ছেটা থাকবে। আবার আসবো। মাঝখানে হালকা হালকা স্নোফ্লেক্সও পাচ্ছিলাম আমরা, ওয়েদারটাও ওরকম। বলুন স্যার কি বলবেন, কি বলছিলেন যেন? ওই ওদিকে ঘোড়া, ওই যে ঘোড়া? বাইকটা যাচ্ছে। হ্যাঁ তারপর আমরা জানতে চাই ওটা কতক্ষণ আসবে। তারপর জানতে চাইছি কতক্ষণে ঢোক আসবে, এই তো। তাহলে এখানে দাঁড়িয়ে জানতে পেরে যাবি, হ্যাঁ, কিছুক্ষণ দাঁড়ায়, ঘন্টাখানেক দাঁড়াই। তাই না? হ্যাঁ, তাই না? এটার উপর যাও না, ঢুকে যাবে পা। আচ্ছা দেখ ওরা কত, এই রাস্তা কি ক্লিয়ার করে দিল? হ্যাঁ? তো চলো এই অ্যাঙ্গেল থেকে দেখো কেমন লাগে। চল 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 চল। তো আমাদের ব্রেকফাস্ট করা এখানে কমপ্লিট। এবার গুরুদংমা সোজা চলো গুরুদংমার জন্য বেরোনো যাও। একবার সামনের ভিউটা দেখো তোমরা, পেছনে কি আছে আমি জানি না, বাট সামনের ভিউটা দেখো তোমরা। পুরো ভ্যালি একদম পুরো স্নো ক্যাপ মাউন্টেন্সের, আর উপরের চূড়াগুলো কি লাগছে দেখতে, পুরো সাদা একদম বিউটিফুল। ল্যান্ডস্কেপটাই পাল্টে গেল, পুরো। আর সেরকম ঠান্ডা লাগছে, হাত জমে যাচ্ছে পুরো, পুরো জমে যাচ্ছে একদম হাত। ওয়েদার খারাপ হচ্ছে রে, ওয়েদার খারাপ হচ্ছে। ওভারটেক করো। লাস্ট চেকপোস্ট ক্রস করা হয়ে গেছে, এগোচ্ছি আবার গুরুদংমারের জন্য। ঠান্ডা মারাত্মক লাগে, হাত জমে যাচ্ছে পুরো, মানে বলে বোঝাতে পারবো না। যারা এই জিনিসটা ফিল করেছে তারাই জানে একমাত্র কি বলতে চাইছি আমি। গ্লাস চেঞ্জ করলাম, বাট তাতেও এমন কিছু আহামরি কাজ হচ্ছে না। এবার কেসটা খাবো,
প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। ভ্যালিটার দিকে মুখ করলে যা হাওয়া দিচ্ছে, ভ্যালিটার দিকে মুখ করলে যা হাওয়া দিচ্ছে ভাই। উপরে দেখা, উপরে দেখা, উপরে দেখা, উপরে দেখা, হাত তোল। উল্টো দিকে হাওয়া দেখে দিস, জমিয়ে দিচ্ছে ভাই, জমিয়ে দিচ্ছে। যত যাচ্ছি তত এক্সাইটমেন্টও বাড়ছে, ভয়ও বাড়ছে। ওয়েদার আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। গুরুদংমার 12 কিলোমিটার। গুরুদংমার 12 কিলোমিটার, তাই তো? ল্যান্ডস্কেপটা দেখো জাস্ট, কত শুনেছিলাম গুরুদংমার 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 নাম। We are here. তো এই যেখানে বোর্ড লাগানো গুরুদংমার লেক এইদিকে, আর বাকি দুজনের জন্য ওয়েট করছে একসাথে ঢুকবো গুরুদংমার লেক। আগে যেমন রাস্তা খারাপ ছিল, যেখান দিয়ে খুশি লোকে উঠতো, এখন একটা ডেডিকেটেড রাস্তা। আসো আসো আসো। হাওয়াতে গাড়ি নড়ছে, আমার হাওয়া মারছে, গাড়িটা নড়ছে এরকম। আমারও সেম সেম, আমার ঘুম পেয়েছে, বসে চোখ বন্ধ করলে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ দাঁড়াও, নীলাদ্রি আসো, একসাথে যাবো। দাঁড়াও, আলটিমেটলি আমাদের হচ্ছিল না, আমি ভিডিওতে বলে দিয়েছিলাম যে হবে না। আর না, চলো সুজাতা, পেছনে কোনো গাড়ি আসছে না, বেরো একটা না, একদম গিয়ার চেঞ্জ করবে না, চলো সেকেন্ড গিয়ারে তুলবে পুরোটা, চলো। আরে বাবা, গ্যাপ মেনটেন করে আয়, গ্যাপ মেনটেন করে আয়। এখানে তোমাদের গাড়ি রাখতে হবে, দেখে উপরে যেতে হবে। চল, এত দূর হাঁটা, উপর শুকে যাচ্ছি, তার মধ্যে বিচ্ছিরি হাওয়া দিচ্ছে, বিচ্ছিরি। ফাইনালি এত ঝামেলা, এত কিছু করার পর, এত ঝড় বৃষ্টি কাদা সব কিছুর পর, কান্ট বিলিভ কি দেখতে পাচ্ছি সামনে। দেখে কি দেখতে পাচ্ছি সামনে, দেখো। এরকম কিছু একটা সিচুয়েশান, নামছি গুরুদংমার থেকে। এটাকে ব্যাটারিটা ডেড হয়ে গেছিলো, তাই কিছু ভিডিও করতে মানে যাচ্ছে তাই অবস্থা। 48 মিনিট দেখাচ্ছে এখনো, আর দেখবে এরকম অবস্থা। হ্যাঁ আমাকে দিচ্ছি, এরকম অবস্থা, স্নোফল আর পুরো খালি। দে দে, এটা হচ্ছে অডিও ক্লিয়ার, ভিজুয়াল ক্লিয়ার। এরকম কিছু একটা সিচুয়েশান এখন। 2023-এর কথা মনে পড়ছে, 2023-এ যা হয়েছিল এক্স্যাক্ট ওরকম। আর 23-এ আমরা ঘুরিনি কোথাও, আমাদেরকে বলা হয়েছিল সব ক্যান্সেল, আর এবার আমরা ঘুরছি অ্যাটলিস্ট কিছু বাদ না দিয়ে। কাল পরশু কী হবে জানি না, হোপ ফর দ্য বেস্ট।
দেখা যাক। আপাতত সেফলি লাচেন পৌঁছানো হচ্ছে আমাদের প্রথম টার্গেট, তারপর বাকি জিনিস দেখা যাবে। টাকটা আটকেছিস? ঠিক আছে, আসছি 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 আসছি। দাঁড়া দাঁড়া, কামিং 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 কামিং। এটা এটা এই রাস্তায় দিয়ে এসছি নাকি? দাঁড়া দাঁড়া, উঠেছি। হ্যাঁ চলে যাও চলে যাও। মা, কিন্তু এই গেল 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 গেল, তাহলে এক্ষুনি চলে যেতাম আমি। দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া ভাই, হার্টবিটে রিটার্ন করছি। রিটার্নের সময় বৃষ্টি হয়, আরও 12টা ভেজে রয়েছে রাস্তাটা, আরও 12টা হয়ে যাচ্ছে। ও এক কাটা তেল। গেল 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 গেল, বাইকটা গেল বাইকটা গেল। ফার্স্ট গিয়ার, হ্যাঁ ফার্স্ট গিয়ার ফার্স্ট গিয়ার। অ্যাটেম্প করবো, এদিক দিয়ে অ্যাটেম্প করবো। হ্যালো, যাচ্ছে নামছে। হ্যাঁ হ্যাঁ, আসছে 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 আসছে, নামছে নামছে, চাপ। মাঝে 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 ঘাবড়ে যায়। হ্যাঁ পুরো ব্রেকে নামাতে হচ্ছে পুরো। হ্যাঁ হ্যাঁ, কথা কেটে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ দেখছি দেখছি। কি হলো কি হলো, দাঁড়ালি কেন শালা? যাবে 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 যাবে, চাপ নেই চাপ নেই চাপ নেই চাপ নেই। গাড়িটাকে দাঁড়াতে বল। এগুলো কখন পার করলো? বাপরে, সেকেন্ড গিয়ার দিলাম, ক্লাচ ছাড়লাম, টুক করে চাকাটা ঘুরে গেল। লাচুঙের রাস্তা হচ্ছে এরকম, চারদিকে ল্যান্ডস্লাইড, চারদিকে।
এটা তো কতক্ষণ লাগলো আসতে? জিমনি কই? ও এই যে নিচে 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 নিচে